আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিক্সার। তো এই বাইকটা চলছে মাত্র 10,511 কিলো। তো এই বাইকের যে সমস্যা, বাইকটা চালিয়ে গাড়িওয়ালা মজা পায় না আর গাড়ির সাউন্ড ফেটে যায়। তো পুরো কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওটুকু। তো এখানে আমরা ট্যাবিটার সঠিক ক্লিয়ারেন্স করব। এখানে দেখেন, এখানে 10 যাচ্ছে, এবার আমরা 15 দেখব। এখানে 15 লুজ আছে, এই যে দেখেন 15 ml। এই তো এবার বীজ দিয়ে দেখি। হ্যাঁ, এখানে বীজ টাইট আছে, বীজ এখানে এই যে বীজও ঢুকতেছে। তো আসলে এখানে এই গাড়ির টার্মিনগুলো মানে সঠিকভাবে মানে ভালভের অ্যাডজাস্টমেন্ট সঠিকভাবে ঠিক নাই। তো সঠিকভাবে ঠিক করতে হলে যেটা করতে হবে, এখানে ইনটেক ভালভের মাপ হয়ে আছে হচ্ছে 0.20 mm। তো এটা যদি থাকে এটা রং। আর এখন আমরা দেখব হচ্ছে এক্সজস্টের মাপ কত আছে। এক্সজস্ট আমরা 30 দিয়ে দেখি। তো আমরা 20 mm নিলাম, 20 mm ফ্রিভাবে চলে যাচ্ছে। এবার নিলাম হচ্ছে 25। এই তো এখানে 25 যাচ্ছে, কিন্তু আসলে এখানে 25 থাকবে না। এই যে 25 ঢুকলো। এখানে দেখা গেল এখানে ইনটেক ভালভ হয়ে আছে হচ্ছে 20 mm আর এক্সজস্ট ভালভ হয়ে আছে হচ্ছে 0.25 mm। তো এখানে সঠিকভাবে অ্যাডজাস্ট নাই, সেক্ষেত্রে গাড়ি রেডি পিক আপ থাকবে না। তো এটা আমরা সঠিকভাবে অ্যাডজাস্ট করতেছি। দেখেন, আমরা সঠিকটা এখানে আমরা নিয়ে নিলাম, সঠিকটা দিয়ে এখানে এটা অ্যাডজাস্ট করব। তো এখানে যেটা সঠিকভাবে অ্যাডজাস্ট করতে হলে আমাদের লাগবে 8 LV লাগবে বা 8-9 রিং লাগবে। তো এটা আমরা এখন সঠিকভাবে অ্যাডজাস্ট করে নিব। এটা আপনার 5 থেকে 7-এর ভিতর রাখা যায়, কারণ এটার ম্যানুয়ালে সেটা লেখা আছে 5 থেকে 7 ইনটেক ভালভ। দেখেন ভালভের ফ্রি প্লে এখানে ঠিক আছে। তো দেখুন ভালভের ফ্রি প্লে এখানে ঠিক আছে। এবার আমরা এক্সজস্ট দেখব। এখানে 15। কালকে দুর্বলে এই প্যাটার এই যে এখানে ফ্রি প্লে এখানে সঠিকভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা হবে 15। এই তো এখানে 15 mm আমরা সেট করলাম। এবার আপনাদেরকে স্পার্ক প্লাগ দেখাবো। হলো হ্যান্ডেল রেসারের অবস্থা, উপরে দেখা। এটা হ্যান্ডেল রেসারের অবস্থা, এখানে ঘাট হয়ে আছে, সেক্ষেত্রে রিপ্লেস করতে হবে। এখন আমরা নতুনটা লাগাবো। এই তো আমরা হ্যান্ডেল রেসার এখানে লাগাই নিলাম। এই তো এখানে আছে, এখানে আমরা লাগাইছি। তো যাই হোক, রেসারের ওখানে ঘাট হয়ে গেছিলো, দেখে রেসারটা চেঞ্জ করা লাগলো।